moments later. So hey guys, back to my new vlog. তো আজকে ব্লগটা শুরু করছি এই সুন্দর সকাল থেকে। আর আজকে হচ্ছে একটু বরগাছ স্টেশন দেখতে পাচ্ছি, বরগাছ স্টেশনে দাঁড়িয়ে তার কারণ একটা দাদা বাড়ি যাবো। তো কিছু ভিডিও এডিট করা আছে, ওই কারণে পিসি আছে দাদা বাড়ি, তো পিসি থেকে একটু ফার্স্ট টাইম একটু ভিডিও এডিট করবো। তো জানি না কেমন কী হবে। চলো বেশি কথা বললে, কারণ বুঝতে হতো হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। তারপর দাদা বাড়িকে দেখাচ্ছে। তো গাইস ফাইনালি স্টেশন থেকে নেমে পড়েছি। আর দেখো বন্ধু আর আমি চলে এসেছি, বন্ধু দেখো আমার ভিডিও করছে, তার কারণে আমি ভিডিওটা আইফোনে করছি, ওই কারণে দেখো বন্ধু ওই ফোনে ভিডিও করছে, তো আইফোনটা দেখা যায়। আর দাদা আছে, কিন্তু দাদার ফেসটা আমি দেখাচ্ছি না, এখন দাদা একটু কি একটা প্রবলেম আছে, ওই কারণে ফেসটা দেখাবে না। তো ওর বাড়ি গিয়ে ফেসটা দেখাবো। তো চলো ওর বাড়ি যেতে যেতে গাইস এই যে আমার আইফোন, আর ওই যে বন্ধু দেখো ভিডিও করছে ওই ফোনে, আর দেখতে পাচ্ছ আইফোনটা একদম সেরা সেরা, এটাই কথা মানে কোয়ালিটি জাস্ট কোয়ালিটি দেখো গাইস, কোয়ালিটিটা জাস্ট গাইস। ওই দাদার বাড়ি এখনও প্রায় 1 কিলোমিটার, মানে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি তখন থেকে, আর কিছু বলার নেই। দাদা সামনে চলে গেছে, একটু তো সামনে সাইকেল চালাচ্ছে ওই যা। তো চলো ওইখানে গিয়ে একবার দেখা করছি। আর তো গাইস এখনও আসতে পারিনি আমরা, তার কারণ পুরো গলির মধ্যে রয়েছি। দেখো এখনও কেমন এইসব জায়গা দেখলে পুরো মনটা পুরো ভরে যায়। আর ওয়েদারের সঙ্গে এইসব জায়গা থাকে, দেখতেই পাচ্ছ কেমন লাগছে। আর এখন আমি আর বন্ধু দুজনে হেঁটে যাচ্ছি। আর এই হচ্ছে আগে এখানে থাকতো বরগাছিতে বাড়ি ছিল। অ্যাকচুয়ালি আমাদের আরংঘাটে তো স্কুলে পড়েছে, বরগাছি স্কুলে পড়েছে, সব জায়গায় পড়েছে। আর এর সব কিছু পুরো চেনা আছে, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো পানি আছে, গন্ধ বেরোচ্ছে প্রচুর গাইস। এদিকে পুকুর হয়েছে, পুরো পুকুর তো না, পুরো মাঠ মনে হচ্ছে। লেকিন 1 সেকেন্ড খেলতে হবে, ফুটবল খেলতে হবে। আরে দেখো এই যে দেখা যায়নি ভালো করে। তো গাইস মাঠে তোমাদেরকে একটু রহস্য দেখাচ্ছি। দেখো মাঠে কত সুন্দর বাউন্স খায়, বাউন্স খায়। ব্লক করছিস ঠিক আছে? এ ভাই ব্লক করছিস, দেখ ওই দেখ টাকা, ওই টাকা, ওই দিক টাকা, ওই দেখ। শাবাশ বেটা। সিংহ আমি হচ্ছে, সিংহ আমি হচ্ছে, শাবাশ। চল ভাই রাস্তা বাটটা পিছন তো লালু এখন আর কি করতে সিনেম্যাটিক শট। পালিয়ে গেল। এ ভাই তো ব্লক করবে না ওটা। তো গাইস প্রায় দাদার বাড়ি চলে এসেছি। আর দেখতে হচ্ছে একটু বরগাছ আছে, তো এখানে রথটা আছে, দেখতে ছোট একটা রথ দেখা যাচ্ছে। এখানে সব ছেলে পেলে বসে এখানে একটু আড্ডা ফাড্ডা দেয়। আর এখান থেকে 2 মিনিট মতো লাগবে দাদার বাড়ি যেতে। তো চলো যেতে যেতে কথা বলছি। আর গাইস দেখতে পাচ্ছ বটগাছটা, বটগাছের নিচে অনেক কিছু আছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা মন্দির দেখা যাচ্ছে এই যে। আর এইটা কি একটা গেট টাইপের মতো, এখানে তোমার প্যান্ডেল ফ্যান্ডেল দুর্গা পুজো হয়তো হতে পারে। আর দেখো একটা জিম রয়েছে, জিমে হয়তো কিছু নেই, ছোটোখাটো সব কিছু রয়েছে, জিমের মধ্যে কিচ্ছু নেই। আর এখানে এই যে জিমটা দেখতে পাচ্ছ বন্ধ হয়ে গেছে জিমটা। আর এই যে একটা রথ দেখা যাচ্ছে। আর দাদারা আমাকে ধুয়ে সামনে চলে গেছে, তো চলো দেখি তাড়াতাড়ি ধরতে হবে। ও দাঁড়িয়ে রয়েছে গাইস, এখানে দাঁড়িয়ে রয়েছে, চলে গেছে। আর সাব্বাস ভাই। তো গাইস
গাইস ফাইনালি দেখতে পাচ্ছ দাদা বাড়ি চলে এসেছি। আর এখন একটু মানে মোবাইলে কাজ বাজ আছে, কারণ ফটো এডিটিং করতে, ভিডিও এডিটিং করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা পিসি রয়েছে, এই দেখো কম্পিউটার। তো এখন এটাতে একটু এডিট করবো আর তোমাদের সঙ্গে একবারে কাজ বাজ করে তারপর দেখা হচ্ছে। আর লাইট রুমের থেকে করে দেখি একটা। তো গাইস দাদা বাড়ি এসে যে কাজটা করাচ্ছে সেটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাড়ি যাবো, বাট আমাদের ট্রেন নেই, ট্রেন সে 2:40। আর এখন বাজে কয়টা দেখছি, এখন বাজে 1:46। এখনও মিনিমাম 1 ঘন্টা আমাদের বসে থাকতে হবে। তো বাড়ি গেলে ঝাড় খেতে পারি। এখন বাড়ি গিয়ে মাঠে একটু কাজ আসছে, মাঠে কাজ করতে হবে। তো এখন বাড়ি যাইনি, বাড়িতে বলে তাড়াতাড়ি আসবি, এখনও যাইনি। দেখো এখানে এসে বন্ধু হয়েছে দাদার কম্পিউটার নিয়ে খুঁচাখুচি করা শুরু করে দিয়েছে, নিজের হোয়াটসঅ্যাপ ওপেন করেছে কম্পিউটারে নিয়ে, দেখো কাজ করছে, তখন গ্রুপে SMS করছে। তো গাইস কিছু করার নেই, এইসব ছেলেপেলে এরকমই করবে। তো তো গাইস চলো তোমাদের সঙ্গে একবারে বলে গেছি, স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। তো গাইস দেখো একটা দাদার কম্পিউটার নিয়ে যে গ্রুপে চ্যাট করছে সেই গ্রুপে কম্পিউটার খুলেছে, খুলে এখন চ্যাট করছে। দেখো এই নামটা দেখি দে, এই দেখ হইচই আনলিমিটেড। এ ভাই হইচই আনলিমিটেড। তো গাইস ফাইনালি দাদাবাড়ি থেকে চলে এসেছি। আর এখন স্টেশনে যাচ্ছি আমরা 2 বন্ধু মিলে। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আসার সময় হেঁটে হেঁটে এসেছিলাম, বাট দাদা সাইকেলে করে এসেছিলাম, তখন গল্প করতে করতে এসে চলে গেছে, তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো এখন যেহেতু অনেকটা টাইম লেগে যাবে, তো আমাদের সঙ্গে আবার ডাইরেক্ট স্টেশনে গিয়ে দেখা করছি। তো চলো তাড়াতাড়ি, কারণ বাড়ি গেলে আজকে পুরো ঝাড় খেতে হবে, আমার কিচ্ছু করার নেই। আমার যাওয়ার কথা ছিল 2টোর সময় বাড়ি, বাট 3টে বেজে বাড়ি যেতে, তার আমাদের বাড়ি গিয়ে একটু মাঠে একটু কাজ আছে। তো বাড়ি গেলে কপালে কী আছে সেটা আমি নিজেই জানি আর ভগবান জানে। তো চলো তোমাদের সঙ্গে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।